আবারও জ্বালানি তেলের দাম বাড়ালো সরকার। পেট্রোল ও অকটেন দাম লিটারে বাড়ানো হয়েছে ৫ টাকা করে এবং ডিজেল ও কেরোসিনের দাম বাড়ানো হয়েছে লিটারে ৬০ টাকা করে। এদিকে জ্বালানি তেলের দাম বাড়ায় শিল্প কলকারখানা সহ নিত্যপণ্যের বাজারে বিরূপ প্রভাব ফেলবে অভিমত সাধারণ মানুষের। মাসুদ মোস্তাহিদের রিপোর্ট। ৪ বছরে পঞ্চমবারের মতো জ্বালানি তেলের দাম বাড়ালো সরকার। বৃহস্পতিবার রাত ১২:০১ থেকে এ দাম কার্যকর হয়। আর প্রতিবারের মতো এবারও যুক্তি হিসেবে দেখানো হয়েছে আন্তর্জাতিক বাজারের বৃদ্ধিকে। নতুন দামে প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম হবে ৬৮ টাকা, অকটেন ৯৯ আর পেট্রোল ৯৬ টাকা। এর আগে ২০১১ সালের ৩০ ডিসেম্বর বাড়ানো হয়েছিল জ্বালানি তেলের দাম। তবে সরকারের এমন সিদ্ধান্তে হতাশ সাধারণ মানুষ। যত রকমের সার্ভিস আছে সমস্ত সার্ভিসের দামটাই ৫ বার বাড়ার কারণে অন্তত ৫ বার বাড়লো। প্রতিটা বাসে এখন থেকে কালকে সকাল থেকেই ভাড়া বেড়ে যাবে, তো এইটা তো আমাদের ভোগান্তি, আমাদের আয় তো বাড়তেছে না। ইনকাম যদি ১ টাকা খরচ হয় ৩ টাকা। যানবাহন খরচ বেড়ে যাওয়ার আশঙ্কায় হতাশ কাঁচামাল ব্যবসায়ীরা। আগে যে দামে আনছি এই দামে আর দেবো না, কালকে আরো খরচা বেশি হয়ে যাবে। এখন সরকারের ৪ বছরে আপনার ৫ বার তেলের দাম যদি বাড়ায় এইভাবে তো দেশ তো চলতে পারে না। গাড়ির চাকা ঘুরতে হইলে তেল লাগে, তেল যদি লাগে তাহলে আমাদের ব্যবসাটা কোন জায়গায়? আমাদের ব্যবসা বর্তমানে নাই বললেই চলে। আজকে ২০০ ব্যস্ত আছি, আগামী ৩০০ ব্যস্ত হবে যে পরিস্থিতি দাঁড়াইছে। তেলের দাম কমালে তো সব মালের দাম কমে গেল। এদিকে বৃহস্পতিবার রাতে গুলশান কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে জরুরি সভা শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেন, ব্যাপক দুর্নীতিতে খালি হয়ে যাওয়া সরকারি কোষাগার ভরাট করার জন্যই জ্বালানি তেলের নামে জনগণের পকেট কাটছে সরকার। জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি একটি জিনিস প্রমাণ করে, সেটা হচ্ছে সরকারের অর্থনৈতিক দেউলিয়াত্ব। সরকারের যে কোষাগার, সেই কোষাগার আজকে শূন্য। স্বল্প আয়ের লোকের পকেট কেটে আজকে সরকার নিজের সেই দেউলিয়া কোষাগারকে পূরণ করার জন্য এই সিদ্ধান্ত। এছাড়া সরকারের এমন সিদ্ধান্তের জন্য ১৮ দলীয় জোটকে সঙ্গে নিয়ে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা। এই জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির যে সিদ্ধান্ত তারা নিয়েছেন, এই গণবিরোধী সিদ্ধান্ত তারা প্রত্যাহার করবেন। মাসুদ মুস্তাহিদ,